নমস্কার দর্শক বন্ধু, ইন্ডিয়ান ফিশ 400 চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে যে এই ব্যাকে পুকুরটি দেখতে পাবেন, এই পুকুরটি হয়েছে খামারগাছি মুক্তারপুর তাল পুকুর। আজকের দ্বিতীয় দিন ছিল, তার কী রেজাল্ট সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ দর্শক বন্ধু, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। কোনো মালিক পক্ষ পুকুরের পাশ পুকুরের যদি কেউ প্রচার করতে চান, আমার নাম্বার প্রথমে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনার সঠিক প্রচার হবে আপনার পুকুরের। তো দর্শক বন্ধু, আজকের যে পুকুরটি এই দেখছেন এটা খামারগাছি মুক্তারপুর তাল পুকুর। আজকের এই পুকুরে সিট হয়েছিল 18 থেকে 20টি। তার ভিতরে আজকে মাছ পেয়েছে কোনো কোনো সিটে 30 কেজি, 25 কেজি, 20 কেজি, 18 কেজি, 15 কেজি, 10 কেজি, আবার 3 কেজিও পেয়েছে, 5 কেজিও পেয়েছে, এরকম ধরনের মাছ পেয়েছে। আজকের মাছ বড় মাছ অনেকগুলো উঠেছে, 5, 7, 4, 5 এগুলো ভালোই মাছ উঠেছে। রুই মাছও খেয়েছে 2.5, 4, 5 কেজির রুই মাছও খেয়েছে। আজকের মাছ বলা চলে, সত্যি কথা বলতে আজকের মাছ খুব ভালো খেয়েছে। শিকারী বন্ধুরা অনেকেই খুশি। কয়েকটা সিটে বাদ দিয়ে ম্যাক্সিমাম সিটে মাছ পেয়েছে, বড় বড় মাছ। কেউ 4টে, কেউ 5টা, কেউ 7টা, কেউ 3টে, কেউ 1টা, কেউ 2টো এরকম পেয়েছে। অনেক বড় মাছ উঠেছে আজকে খুব সুন্দর খেয়েছে পুকুরটিতে মাছ। শিকারী বন্ধু কয়েকটা সিট বাদ দিয়ে ভালো মাছ পেয়েছে ম্যাক্সিমাম সিটগুলোয়। আপনারা ভিডিওটি পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা ভিডিওটি পুরো দেখুন, আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো আমি দেইনি, ভিডিওটি বড় হয়ে যাবে তাই। মাছ আছে, নেট দেখিয়েছি, পুরো ভিডিওটি দেখলে আপনারা মাছ কীরকম বড়, কত বড় দেখলে বুঝতে পারবেন কীরকম মাছ খেয়েছে, তাও আপনারা একটা আইডিয়া করতে পারবেন। হ্যাঁ, আপনাদের এই মাছ দেখাচ্ছি তার মানে এ নয় যে আপনি যেদিনকার যাবেন সেদিনকার হয়তো আপনি নেট ভরে আনবেন বা অনেক পাবেন, তা নয়। আপনারা গেলে খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে যাবেন, কাউকে দোষী করবেন না। পাওয়া না পাওয়াটা সেটা আপনার ভাগ্যের ব্যাপার। তো দর্শক বন্ধু, ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই পুকুরটি এখন চলবে বৃহস্পতিবার থেকে সোমবার অবধি টানা চলবে। একটি পাসের মূল্য 4,500 টাকা। আপনারা অগ্রিম বুকিং করতে পারেন 1000 টাকা দিয়ে। মালিক পক্ষের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে বুক করে নিতে পারেন। আর আসবেন আপনারা খোঁজখবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না। আমি আবার বললাম দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। একই সাইজ না একটু যা বসে সেগুলো খোল, খুলে দিয়েছে দাদা, তুমি নেকটা দাও, এটা দাও। চৌকুদার সিটের তাকাও। তোমাদের কত নম্বর সিট আছে ওটা? চৌকুদার 25। তিনটে কাতলা নাকি ছোট ছোট? রুইটা ভালো সাইজ আছে। এইটা আমাদের 2-4টে হতো, 2-4টে হলে পয়সা হবে। দাদা আপনার মুখটা একটু দেখাবেন? সাইজটা ভালো আছে। এটা কত নম্বর সিটের? একটু ঘোরাও না, একটু 29। কি সাইজের হবে এটা? নাবি দাও, নাবি দাও।
6-7 হবে। ভালো আছে সব? তোমাদের নেটটা তোমাদের এটা কত নম্বর সিট? 27। একটু তোলো না, দেখা যাচ্ছে না। 26 না? বড় কি আছে সাইজের? বড় সাইজ কাকে কাকে দেখাবো? বসকে দেখান, বসকে ভাইপোর বাবা। আচ্ছা তাকান, সবাই তাকান। আমার নামটা না নিলেই হবে। তোমার তো আমি ফটো দিয়ে দেবো। তোমার ভিডিওটা শেষ হবে, তোমার নেটটা শেষ। বাহ বাহ, এই হয়েছে যোগুদা। হয়নি এখনো, এই হয়েছে যোগুদা। একদম সলিড। ও ক কিলো হবে যোগুদা? যা দিচ্ছে। দেখুন, তোমরাই বলবে যে আমাদের দেখালে না, আমরা ছিলাম দাদা পুকুর ধারে। একটু তোলো না, একজনকে তুলে দাও, নেটে দেখা যাবে না। বড়টা দেখি একটু, বড় সবাই পেয়েছে আমার। এটা কত নম্বর সিট? সকালের দিকে 24 না? 24 নম্বর সিটের। ভালো, পাল্লার উপরে তো এটা। বাহ, আর দু একটা হলে ভালো হবে। ধরো ধরো ধরো, চেষ্টা করো। ওদিকে একটা খেলছে, এদিকে একটা খেলছে, এ ধারে চলে এসছে। ভালো সাইজ আছে, ভালো সাইজ আছে, ল্যান্ডিং নিয়ে আসো। ভালো সাইজ আছে। বাহ, ভালো সাইজ। সুন্দর সাইজ। তোমার সে কোথায়? যাও ওদিকে নিয়ে কাটা নিয়ে যাবে। জড়িয়ে গেলে আর কেউ ধরতে পারে দেখে নিয়েছি বলা একটু ধরো, দেখি দাও, একটু একটু ধরো না হাতে। ওরকম দেখা যাবে না, দু হাতে ধরতে হবে না। চারদিকে এখন লড্ডু করতে। ঠিক আছে ঠিক আছে, ঢুকে দাও ঢুকে দাও ঢুকে দাও, নেটটা দেখে নিচ্ছি। তোলো না, না না ওইটা বড়। এটা কত নম্বর সিট তোমাদের জানো? 20 না? এইটা একটু, এটা একটু তোলো না, আমি এদিকে যাই, নাহলে দেখতে পাবো না। দাদাদেরটা হবে গোটার সাথে খাবে না? 7-8টা আছে। ঠিক আছে, কত নম্বর তোমাদেরটা? 19। বড় রুই। ঠিক আছে, ফেলে দাও। এটা কত নম্বর সিরিজ জানো মাস্টার? আপনাদের 18 না? 18। ভালো পেয়েছি, ঠিক আছে। এনাকে অনেকদিন পর পর দেখা যায়। এটা আছে রুই আলাদা নাকি? কাতলাও আছে। আপনাদের এটা কত নম্বর সিট? এটা আমাদের দাদা হচ্ছে আপনার 16 নম্বর সিট। আচ্ছা, এটাও 16 নম্বরেরই তাই তো? দুটোই 16 নম্বরের। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, অশেষ ধন্যবাদ আপনাকে। বসে পড়ুন সিটে গিয়ে, জলে পড়বেন না। একটুখানি
মানে যাই হোক চারটা ঘুরতে তো ভালো লাগবে। হ্যাঁ একটু দেখাবে না, ঢুকিয়ে দেবে, হাতে নেবে না। দাঁড়াও, ও ভালো আছো? কত নম্বর সিট তোমাদের? 20 নম্বর। কাতলাটা বড় কত হবে, 6-7 নাকি 8? না না 8 হবে না। খাওয়া দাওয়া চলছে। দাদা দেখি, দাদা দেখুন বাবাই বাবু এসব খাচ্ছে, এত সময় মাছকে খাইয়েছে। তোমাদের নেটটা একটু দেখাও। দেখবেন, পড়বেন না যেন, বললে দেখা যাবে না, দেখা যাবে না। কাটা ফুটলাম, দাদা তুলতে পারবে না, ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন। এটা কত নম্বর সিটের? 12 নম্বর সিটের। একটু নেটটা দেখো। হ্যাঁ একটু যে দেখতে পাই তাতেই হবে। তোমাদের একটু কম হয়েছে গো। এটা কত নম্বর সিটে? 11 না? 11 গোটা 6 নাকি গোটা 7 গাছ। এটা কত নম্বর সিট গো? ও দাদা তোমাদের এটা কত নম্বর সিট তোমাদের এটা? হ্যাঁ 9 না? ও পুরো হিরো লাগছে তো। ইন্ডিয়ান ফিশ 400। এবার তোমাদের নেটটা দেখাও। তোমাদের দেখালাম, এবার নেট দেখাও। দেখতে হবে তো, কি করবো। আমাদের 6খানা মিস হয়েছে। কটা পেয়েছো? খুলে গেছে আর 8 পিস মতো মাছ আছে। 8 পিস হয়েছে। 8 পিস হয়েছে। 8 পিসে মোটামুটি কিলো 8 হবে। 8টায় 12 কেজি, দেড়ের ওপরে। আচ্ছা দেখে নেবে, কি সুন্দর লাগছে তোমাকে। ফটকে তাকাও, কি লজ্জা মনে। দেখা যাবে। বাহ ভালো সাইজের আছে। ফটকে কত নম্বর এটা তোমাদের? কত নম্বর? 6 না? 6। ও বাবা মোহরার 4 নম্বর সিটের নেট দেখাচ্ছি। এই দেখুন সাইজগুলো দেখে নিন। ওদিকটা একটু দেখাও, কীরকম সাইজ এগুলো? 5-6 তাই তো? কটা আছে? 5-6? 4 আছে, 3 আছে। যাক তাকাও। ঠিক আছে দেখে নিবি, তোকে অক্ষয়গুলোর মতো লাগছে কিনা মোহরের। কাকা তোমাদের একটু নেটটা দেখাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু তাকাও, এদিকে তাকিয়ে না দেখছি। হ্যাঁ ওনাকে তুলেছি। দেখা যাচ্ছে না, ঠিক আছে দেখা যাচ্ছে না, ঠিক আছে সে তো বড় আছে তো দেখতেই পেলাম না। দেখতে একটু হাতে বড়টা ধরতে পারবে? একটু বড়টা হাতে ধরো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো ঠিক আছে। না আর কি মারা ভালো, তোমাদের এটা আর কি কম আছে। যাই হোক ঠিক আছে দাদা, ঠিক আছে ভাই।
খুব কষ্ট করে মাছ দেখাচ্ছে না। এই যে একটা উপরে ডাঙায় রয়েছে, মরে গেছে বলে, তাও ভালো সাইজ, এটাও 2-এর উপরে। এই যে দেখুন, কাকাদের বয়সে আমরা থাকবো কিনা তার ঠিক নেই, আনন্দে আছে, মাছ ধরছে, ভালো লাগছে, দেখতে পাচ্ছি, এটাই সবথেকে বড় ব্যাপার।